Namaskar. We are in SURAMA'S kitchen, sahoj bangalee ranna from Srirampuर. We are giving you everyday simple Bengali recipes. Please do like, share, subscribe us. Please help us to survive. এখন ঘড়িতে প্রায় 1:30 বাজে, সানডে 4th ফেব্রুয়ারি। তো আমি অনেক দেরিতে আজকে কাজকর্ম 8টার অবধি ঘুমিয়ে পড়েছিলাম। দেন আমার পিয়ারানি আজকে মাসের প্রথম বলে ছুটি নিয়ে নিয়েছে। হোয়াটসঅ্যাপে মেসেজ, ঘুম ভাঙলো, ভেঙেই বুঝলাম কাজকর্ম করতে হবে। তো লড়ে যাচ্ছি। টাইলস পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, কাপড় কাচাকাচি, ঘর মোছামুছি হয়ে গেছে, সকালে মাকে ম্যাগি খাইয়ে দেওয়া হয়ে গেছে। কিছু ওর সাথে তো আমার কথা হয় না, ও কবে ধোয় আমি কবে ধুই করে আজকে সব বটলগুলো ধুয়ে দিয়েছি। করে আমি দেখলাম 2 পিস লেফট ওভার, বাজার যাওয়ার সময় পাইনি, বিকজ মা বলে কি আমি একলা থাকবো না, যাস না। তো আমার ভাই আছে গৌতম ফ্ল্যাটে, ভাই আর ভাইয়ের বউ ঝুমা, বা ও আমার পুরনো গভর্নমেন্ট কোয়ার্টারের পিসির মেয়ে, সেই হিসেবে বোনের জামাই যাই ধরি, ওরা আমায় হেল্প করে। গৌতম কিছু মাছ আমায় এনে দিল। আমার লেফট ওভার 2টো কাটাপোনা ছিল, আমার মা ওইটাকে আর ঝোল করে দিলে খাবে না। তো অনেকক্ষণ ধরে আলু ভাজা বলছিল, আমার মাথা থেকে এই রান্নাটা বেরোলো। মাছটাকে ভালো করে ভিনিগার নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে কাটা বেছে এরকম করে রেখেছি। আলু, শিম, পেঁয়াজ কলি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা ভেজে রেখেছি। আর এখানে আমি ইনগ্রেডিয়েন্ট নিয়ে নিয়েছি পেঁয়াজ, একটু শুকনো লঙ্কাকে কেটে কেটে নিলাম, রসুন, মাখন, চিজ, ক্যাপসি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, লাস্টে লেবুর রস দেব, নুন, চিনি, গোলমরিচ, মেথির গুঁড়ো, একটু তিল বাদামের গুঁড়ো আর লঙ্কা হলুদ, এগুলো তো আছেই। মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে কালো জিরের গুঁড়ো। এই কারণে কালো জিরের গুঁড়ো, আমার মার একটু ইউরিনেশন প্রবলেম, তো ওই জন্য আমি ভাবলাম যে শরীরের জল কি করে শুকাবে। তো ফর দ্যাট আমি এটা মাকে প্যালেটেবলও হবে, আবার জল শোকাতেও সাহায্য করবে রসুন কালো জিরে। তো আমি একটু সেই হিসেবে চেষ্টা করছি প্যালেটেবল কিছু করে দেওয়ার। রান্নার কিন্তু নাম জানি না, আর এটা মোটেই আমার সুরমাস কিচেনে মা ঠাকুমা দিদিমার রান্না নয়, আমার মাথা থেকে এইমাত্র বেরোলো। কি করব আমি জানি না। এটা ভাজি টাইপের মাছ, আলু, সবজি সবই আছে। তো আমার ঠাম্মার কাছে শুনতাম যতটা মাছ ততটাই পেঁয়াজ হলে চিংড়ি মাছ রান্না করতেন, খুব টেস্টি হতো। তো আমি ওই অনেকটা ওই জন্য পেঁয়াজ নিয়েছি। কালো জিরের গুঁড়োটা দিয়ে দিলাম সুন্দর করে। পেঁয়াজ কুচিয়ে রাখতে পেরেছি, খারাপ হয়নি। আজকাল আমি করতে করতে ভালোই কোটাতে শিখেছি। এনিওয়ে, বয়স যতই হয়ে যাক, যখনই যা শিখি সেটাই আনন্দে। মোটামুটি এখন বেশ ভালো লুচি, পরোটা এগুলো বেলতে পারি, ঈশ্বরকে স্মরণ করে করে কাজ চলে যায়। তো সেরকমই পেঁয়াজ কাটাতে দেখে নিজেই খুশি যে ঠিকঠাক কেটেছি। এনিওয়ে, এই হলো, পেঁয়াজ দিলাম। আমি দিয়ে দেব শুকনো লঙ্কা আর রসুন কুচি। রসুনটা কুচি করে রেখেছি। একটা ভাজি টাইপের করব মা, যেহেতু আলু ভাজা সকাল থেকে বলছিল, আলু পেঁয়াজ ভাজা, তখন তো ম্যাগি করে সবজি দিয়ে খাইয়ে দিয়েছি। এখন একটা এরকম রেসিডুয়াল মাছ দিয়ে কী বা করা যায় 2 পিস দিয়ে, আমি সেই জন্য মাছটাকে ভেজে ছাড়িয়ে নিয়েছি। এটা দিয়ে মাছের চপও কিন্তু দারুণ হবে। এই কন্ডিশনে মাছটাকে ভেজে ছাড়িয়ে নিয়ে এর মধ্যে সব মশলা ফসলা দিয়ে আলু সেদ্ধ দিয়ে মাখলে দারুণ মাছের চপ হবে। তা আমরা ওই একটা প্রথম পাতে ভাজা খাবার মতো, এটা উচ্ছে দিইনি যদিও, এমনি করব। তো রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, এটাকে ভাজা চলছে। আমি ক্যাপসিগুলোও দিয়ে দেব। টমেটো দেব না, বদলে টমেটোর সস দেব, একটু ভিনিগার দেব। ক্যাপসিগুলো দিলাম। একটু পেঁয়াজ ভাজা হলে আমি দেব। উই আর ইন SURAMA'S কিচেন, সহজ বাঙালি রান্না ফ্রম শ্রীরামপুর। উই আর গিভিং ইউ এভরিডে সিম্পল বেঙ্গলি রেসিপিস। কাইন্ডলি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আস, প্লিজ ডু হেল্প আস টু সার্ভাইভ। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, খাওয়ান, আর মাঝে মাঝে আমার চ্যানেলের অ্যাকনলেজ করে যাবেন কেমন লাগলো যদি দেখে থাকেন। আমার বন্ধুরা, যেটা স্কুলের বন্ধুরা, খুব করে। স্বাগতা, মহুমা, যখন যে সময় পায়, সুদেশনা, সোমা, যখন যে পারে
ওরা কিন্তু কমেন্ট করে করে আমাকে আনন্দ দেয়, আপনারাও দেবেন। এবং তাই নয়, ওরা রান্নাটা করে ফেলে আমাকে স্কুল গ্রুপে ছবি দেয়, হোয়াটসঅ্যাপে, দেখ সুস্মিতা তোর রেসিপি হলো। তো এটাই আমাকে আনন্দ দেয়। আপনাদেরও রিকোয়েস্ট রইল, রান্না করলে আমায় একটু জানিয়ে দেবেন। এই হলো ব্যাপার। আমি এটাকে ভাজতে দিলাম। যেহেতু মাছ আর আলু, কড়াইশুঁটি, পেঁয়াজকলি ভাজা আছে, আসলে দেখছিলাম পেঁয়াজকলি নষ্ট হয়ে যাচ্ছে ফ্রিজে, তো সেই জন্য সেগুলোকেও চালিয়ে দেওয়ার বুদ্ধি আর কি। তো লেফট ওভার জিনিস দিয়ে ভালো কিছু রান্না, টেস্টি রান্না, যেটা এই যে একটা কাটা বেরোলো, যাক হতেই পারে। তো সেই জিনিসগুলো করে ফেলার জন্য একটু থিঙ্কিং প্রসেস লাগে। যদিও দুপুর 1:30, মানে আমার এখন মাকে খেতে দেওয়ার টাইম, কিন্তু আমি বলেছি আজকে একটু দেরি করে খেতে দেবো মা। আমার তো চ্যানেলের কাছেও অনেক দিন যাওয়া হয় না। জীবনে যাদের সঙ্গে ভালোবাসার সম্পর্ক, টানের সম্পর্ক, আদরের সম্পর্ক, মনের আত্মার সম্পর্ক, তাদের কাছেও অনেক সময় ফোন করে যোগাযোগ করা হয়ে ওঠে না, সময় পাস করার সময় পাই না। জীবন থেকে এত দৌড়ে সময় বেরিয়ে যাচ্ছে। তারই মধ্যে কালকে আমাদের ইউনিভার্সিটি থেকে, সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি, খুব সুন্দর পিকনিকের আয়োজন করেছিল, ফ্যাকাল্টি পিকনিক। মার এত শরীর খারাপের মধ্যেও খুব আনন্দ করে সেখানে খাওয়া দাওয়া ও খেলাধুলো সব করে এসেছি আমরা, গান বাজনা, এটা একটা মনে আনন্দ লাগছে। আজকেও সেই রেশটা রয়ে গেছে। আমি কথা বলতে বলতে সবগুলো মশলা দিয়ে দেবো। নুনটা একটু কম দিচ্ছি, কেন কি আমি অলরেডি আলু ভাজতে নুন দিয়েছি, মাছ ভাজতে নুন দিয়েছি, সো আমি বেশি নুন দেব না। মেথির গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, বাদাম তিলের ভেজে রাখা গুঁড়ো, কালো জিরের গুঁড়ো, চিনিটাও মনে হচ্ছে বেশি হবে, একটু ফেলেই দিলাম, আর হলুদ, লঙ্কা আর কালো জিরের গুঁড়ো, এগুলোকে আমি সমস্ত মিশিয়ে দিতে চাইবো। এক হাতে ধরে করা তো একটু প্রবলেম, তবে অনেকেরই আজকাল ভালো লাগে। অনেককে আমি পার্সোনালি পাঠালেও তারা ব্লেসিংস দেন, বলেন খুব ভালো লাগলো, কিপ ইট আপ। সেই জন্য আমার সিনিয়র যারা আছেন তাদেরকে আমার প্রণাম, জুনিয়র যারা তাদেরকে আমি ভালোবাসা শুভেচ্ছা দিই, বন্ধুদেরকেও অনেক আদর ভালোবাসা। রসুন কালো জিরে আমার ঠাম্মার কাছে শেখা এমন একটা ইনগ্রেডিয়েন্ট, যেটা খেতেও ভালো, শরীরের জন্য ভালো, বাতের জন্য ভালো। এই যে মার একটু ইউরিনেশন প্রবলেম হচ্ছে, তার জন্য আমি এটাকে গত রোববারও মাকে রসুন কালো জিরে করে দিয়েছিলাম। তো সময় পেলে আজকেও একটুখানি রসুন কালো জিরে দিয়ে প্রথম পাতে এরম ভাজি খাওয়ার জন্য করে দিলাম। মাখনটা দিয়ে দেবো। বেশি রান্নাটা টাইম লাগছে না, বিকজ আমি তো সব ভেজে টেজে নিয়েছি, কেটে টেটে। পেঁয়াজ, কালো জিরে, রসুন, এটাই মেন ইনগ্রেডিয়েন্ট। তার সঙ্গে আপনারা ইচ্ছে করলে টমেটো দেবেন, আমি সস দেবো, সস আর ভিনিগার দেব। যতটা ভাজি ফ্লেভার আসবে, গোলমরিচের জন্য খেতে টেস্টি লাগবে, আমি একটু বিট নুন লাস্টে ছড়িয়ে দেব। বিট নুনের একটু বিট নুন লাস্টের দিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। সস নেব, সাদা তেলে করলাম, বিকজ আমার কাছে এখন সর্ষের তেল ঢালা নেই। সেই ঢেলে করতে গেলে এক কাণ্ড পিয়া আসুক, ও কাল করবে। আমি কোনো রকমে একটু হোয়াইট অয়েল এটা করে নিলাম। আপনাদের সর্ষের তেল হলেও কিন্তু ভালো হবে জিনিসটা। আর ভিনিগার একটু টকটক লাগবে, ভালোই লাগবে আশা করি। এক হাতে করার একটাই প্রবলেম, ফোন ধরে তো করতে হচ্ছে, অল্প যেন পড়ে। হ্যাঁ, একটু ভিনিগার, একটু টমেটো সস দিলাম। একটা ভাজি ভাজি ব্যাপার হচ্ছে। কালো জিরে রসুনের ইনটেকটা হয়ে যাবে মার জন্য, দুটো লেফট ওভার মাছও খাওয়া হয়ে যাবে। মার আলু ভাজা বলছিল, সেটাও হবে। তো আমি এইটা ভাবলাম, এটা রুটি দিয়েও কিন্তু ভালো লাগবে এই রান্নাটা। এবার আমি কোন হাতে বা চিজ গ্রেট করব আমি বুঝতে পারছি না। চিজটা আমি লাস্টে ক্যামেরা অফ করার পরে গ্রেট করে দিয়ে দেবো। একটু লেবুর রস ছড়িয়ে দেওয়া যাক।
একটু পাতিলেবুর রস অ্যাড করলাম, অপশনাল। আপনারা ভিনিগার দিলে আর পাতিলেবু নাও দিতে পারেন, পাতিলেবু দিলে ভিনিগার নাও দিতে পারেন। শুকনো লঙ্কার গুঁড়ো ছিল, অল্পই ছিল যদিও, কালো জিরের গুঁড়ো ছিল, রসুন কুচি ছিল, পেঁয়াজ কুচি ছিল, দু একটা করে কাঁটা ঠিক বেরোচ্ছে। এনিওয়ে ভালো করে মাছটা দেখে দেখে সুন্দর করে বেছে নিলে, ক্যামেরাতে মনে হচ্ছে কাটা, যদিও নয়, ঠিক আছে। এরকমভাবে করার পরে আপনারা একটু চিজ গ্রেট করে দিয়ে দিতে পারেন, ভালো লাগবে। এই রান্নাটার আমি নাম কিছু দিলাম না, নাম আমার দর্শক দেবেন। আমার গ্রেটার ফ্যামিলিতে যারা, তাদেরকে সবাই নতুন বছরের শুভেচ্ছা। ফেব্রুয়ারি মাসের এটা ফার্স্ট ভিডিও রান্নার। কাজ করতে করতে, কাজের কাছে থাকতে থাকতে ব্যাক করে আসা, ব্যাক করে এসে রান্নাঘরের কাছেও ব্যাক করে আসা, জীবনে দুঃখ, কষ্ট, বেদনা, টেনশান সব কিছুর মাঝে আমাকে এটা একটু রিলিফ দেয় বলে আমি ফিরে এলাম। যেমন আপনজনের সাহচর্য পেতে ইচ্ছে করে কিন্তু পাওয়া হয়ে ওঠে না। ক্যামেরা বরঞ্চ আমার চেয়ে ভালো কাটা দেখতে পায়। এনিওয়ে আমি একটা করে দেখতে পাচ্ছি আর তুলে তুলে ফেলে দিচ্ছি। এটাই আমার কোনো রকমে একটা অবশ্য বিনোদনের জায়গা, যেখানে আমি নিজে আপনাদের সঙ্গে একটু ইন্টারঅ্যাক্ট করতে পারি। এই যে আলু, পেঁয়াজ কলি, মটরশুঁটি, শিম কুচনো দিয়ে মাছ, কাটা পোনা মাছ ভেজে রেখে সেটাতে একটু সস, ভিনিগার অ্যাড করে নানান রকম মশলা আর মেন রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে এই ভাজিটা আমি তৈরি করলাম। খাবেন, খাওয়াবেন, একটা দুর্ধর্ষ ফ্লেভার আসছে। আর রান্না শেষের পথে, তো ভালো থাকবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং আস। প্লিজ বি উইথ আস, প্লিজ লাইক আস টু সারভাইভ। আমাদেরকে নিয়ে এগিয়ে চলুন। একটু ছড়িয়ে দিলে ভালো লাগবে। কেউ যদি একটু হেল্প আউট করেন, আমার শেয়ার করেন, বা একটু জানান আমাকে কেমন লাগছে, কমেন্টস করেন, তাহলে হয়তো রিচ বাড়বে আমার, সেটাও একটা ভালো লাগা হবে। কখনো আমি সেরকম কিছু এখনও পাইনি। আমার একটা ভিডিও, মায়ের ভিডিও, একটু বেশ কিছু লোক দেখেছিলেন, সেটা হচ্ছে 7,500 লোক দেখেছিলেন, বাট আমারটা ভিউ অত হয় না, তো 100-200ই হয় আমার যেরকম মেম্বার্স। তবু তাদের জন্য একটা প্যালেটেবল ডিশ করে দেখালাম। মাছ, আলু টালু সমস্ত দিয়ে এটা ভাজি, এটা রুটি দিয়েও কিন্তু দারুণ যাবে। বা আপনারা যদি ইচ্ছে করেন এটাকে ডালের পাতে খেতে পারেন, বা প্রথম পাতে মাছ ভাজা দিয়ে এরকম একটা কিছু খেতে পারেন, ভালো লাগবে। পরোটা রুটি দিয়েও এটা ভালো লাগবে। থ্যাংক ইউ ফর ওয়াচিং আস। ভালো থাকবেন। আবার আসবো এরকমভাবেই জীবনকে নিয়ে, কোনো কিছুভাবে সময় বাঁচিয়ে। আমি চিজটা পরে গ্রেট করে দিচ্ছি, আর বিট নুনটা আমি একটুখানি পরে ছড়াবো। আপনারা কিন্তু লাস্ট বন্ধ করার সময় এগুলোকে একটু ছড়িয়ে দেবেন। বাই।